ওদের চোখে মুখে লাউড়া ভরে নেবো কাছুদার বেটা। টিভিতে পেপারে নিউজে দিচ্ছে জাপানি তেল লাগালে মেলে হোল খাড়া হয়ে যায়। কোন বুড় মানি বেটা বলছে জাপানি তেল লাগালে হোল খাড়ার মুখে মুদবো। একটা ছেলে বলছে কাকা ঠিক বলেছো, 3 মাস হলো বিয়ে করা, ওর হোল ছোট ছোট লাগছে, টিভির খবর শুনে বুড় মানি বাপের টাকা চুরি করে 1 ডজন জাপানি তেল কিনেছে খুব বড় করবে বলে। সন্ধ্যা 6টা থেকে বাগানে বসে হোলে লাগাইতে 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 ভোর হয়ে গেল, হোল তো উঠলো না, মশার চোদনে গ্যার ফুলে টিভি তো হারে বুড়বা বাস্তবে। অনেকে বলছে কাকা আপনার কাছে ঠান্ডা তেল পাওয়া যায় কিভাবে? বলছে আমার হোল রম্মা করবো। কি করবে? একটা বন্ধু বলেছে মানে সান্ডার তেল লাগাবা ডান্ডাতে 1 ইঞ্চি করে বড় হবে। আমি বলে হ্যাঁ রে ছুটির বেটা, ডেলি ডেলি সান্ডার তেল যদি ডান্ডাতে লাগাই 1 ইঞ্চি করে ডেলি বড় হলে বছরে কত বড় হবে? মাটিতে নারে বুড়বা ঘাড়ে ঝুলিয়ে রাখতে হবে, কোর্ট কাছারিতে পুলিশ প্রশাসন লাগবে না, খালি ডান্ডা ভাই করে ঘুরিয়ে দেয়।